সকালের সূর্যে ভিজে উঠছে বনের গাছপালা, পাখিরা গান গাইছে, ফুলে ভরে উঠেছে চারপাশ। নদীর ধারে ধীরে ধীরে হাঁটছে একটি ছোট সবুজ কচ্ছপ। ওর মুখে শান্তির হাসি, যেন নিজের জগতে মগ্ন। দূর থেকে এক চতুর শেয়াল কচ্ছপকে দেখে কৌতূহলী হয়ে উঠল। মনে হলো এই ধীরে চলা প্রাণীটাকে একটু নিয়ে খেলা করা যায়। বনের শান্ত সকালে মুখোমুখি হলো তারা, এক ধীর কচ্ছপ আর এক চঞ্চল শেয়াল। শেয়াল হাসতে লাগল, ওর চোখে আত্মগর্বের ঝিলিক। কিন্তু কচ্ছপ ছিল নীরব, শান্ত, ওর ভেতরের স্থিরতা যেন আশেপাশে ছড়িয়ে পড়ছিল। কচ্ছপের চোখে ছিল ধৈর্যের ছাপ। সে জানে যারা ধীরে চলে তারাই শেষ পর্যন্ত পৌঁছায়। শেয়াল যেন কিছুটা হতভম্ব। শেয়াল নিজেকে বড় ভাবল, মাথা উঁচু করে দাঁড়িয়ে যেন রাজা ঘোষণা করল নিজের বুদ্ধিকে। কচ্ছপ কিছু বলল না, শুধু হাসল। ও জানত আসল বুদ্ধি কথায় নয়, কাজে বোঝা যায়। দুজন পাশাপাশি চলতে লাগল। নদীর ধারা যেমন ধীরে বইছে, তেমনি তাদের আলাপও গড়াচ্ছিল শান্ত ছন্দে। কচ্ছপ থামল, নদীর দিকে তাকালো। ওর চোখে ছিল এক শান্ত জ্যোতি, যেন বুঝিয়ে দিল ধৈর্যই আসল শক্তি। শেয়ালের মনে নতুন এক বুদ্ধি খেলা শুরু হলো। সে ভাবল, আজ একটু মজা করা যাক। কচ্ছপকে এমনভাবে ফাঁদে ফেলতে হবে যাতে সবাই হাসে আর সে জিতে যায় নিজের চালাকিতে। হঠাৎ সে দাঁড়ালো গর্ব ভরে, যেন এক রাজা নিজের রাজত্ব ঘোষণা করছে। মুখে ফুটে উঠল আত্মবিশ্বাসের হাসি। সে বলল, আমি এই বনের রাজা। কচ্ছপ চুপচাপ দাঁড়িয়ে রইল, কিছু বলল না, শুধু চোখে হালকা হাসি, যেন ভাবছে দেখা যাক এই রাজা আর কত দূর যায়। শেয়াল বলল, রাজা হতে হলে সাহসী হতে হবে। চলো একটা পরীক্ষা হোক, যে এই জায়গা দিয়ে হেঁটে যেতে পারবে সেই রাজা। কচ্ছপ চুপ করে শুনল। কচ্ছপ শুধু তাকিয়ে রইল, না হাসল না রাগ করল। মনে হলো সে অপেক্ষা করছে কখন শেয়াল নিজের জালে নিজেই আটকে পড়ে। শেয়াল গাছের নিচে বসে ভাবছে কচ্ছপকে কিভাবে বোকা বানানো যায়। মাথার ভেতর ঘুরছে নানা চিন্তা, আর ঠোঁটে ধীরে ধীরে ফুটে উঠছে এক চতুর হাসি। গাছের গোড়ায় খোঁড়া শুরু করল শেয়াল। মাটি ছিটকে পড়ছে চারপাশে। প্রতিটি নখের আঁচড়ে তৈরি হচ্ছে ওর কৌশলের জাল। পাতার ঘাস দিয়ে এমনভাবে ঠেকে রাখল গর্তটা, যেন মনে হয় মাটিরই অংশ। সে ভেবেছে কচ্ছপ ওই জায়গায় পড়ে যাবে আর সে হাসবে মন ভরে। দূর থেকে সব দেখল কচ্ছপ। তার চোখে ভয় নয়, ছিল বোঝাপড়া। সে জানত ধৈর্যই সবচেয়ে শক্তিশালী অস্ত্র। শেয়াল গর্ব ভরে দাঁড়ালো নিজের তৈরি জায়গার পাশে, মুখে আত্মবিশ্বাস, চোখে বুদ্ধির আলো। ও ভাবছে এখন দেখি কচ্ছপের কি হাল হয়। সে বলল, এই জায়গার ওপর দিয়ে যে হাঁটবে সেই রাজা। কচ্ছপ হাসল মৃদু হাসি দিয়ে, কারণ সে বোঝে যে অন্যকে ফাঁদে ফেলতে চায় তার পায়ের তলায় ফাঁদ থাকে। কচ্ছপ শান্ত গলায় বলল, তুমি রাজা, তুমি আগে দেখাও। শেয়ালের তখন হাঁটা ছাড়া আর কোনো উপায় ছিল না। শেয়াল মুচকি হেসে বলল, আমি রাজা, আমার কিছুই হবে না। অহংকারের ভরসায় সে পা রাখল সেই পাতার উপর, যেখানে লুকিয়ে ছিল নিজেরই বলানো ফাঁদ। এক মুহূর্তে মাটি ভেঙে গেল। শেয়ালের চোখ বড় হয়ে গেল, শরীর নিচের দিকে টান পড়ল, আর ধপ করে পড়ে গেল নিজেরই ফাঁদে। গর্তের ভিতর অন্ধকার আর কাদা। শেয়াল চেষ্টায় লেগে গেল উঠে আসার, কিন্তু পারল না। সে ভাবল, এটা কেমন করে হলো? গর্তের ধারে দাঁড়িয়ে শান্তভাবে তাকিয়ে রইল কচ্ছপ। ও জানে যারা অহংকারে চোখ বন্ধ রাখে তারা নিজেরই তৈরি গর্তে পড়ে যায়। গর্তের ভিতর থেকে শেয়ালের কণ্ঠ কেঁপে উঠল, আমায় টেনে তোল। তার গলায় এখন ভয় আর অনুশোচনা, আর নেই রাজা ভাব। কচ্ছপ ধীরে বলল, রাজারা সাহায্য চায় না, মনে আছে? তার গলায় রাগ নেই, আছে এক নরম শিক্ষা। সে বলল, যে চালাকি করে সেই একদিন ফাঁদে পড়ে। কচ্ছপের মুখে রাগ নেই, দয়া আছে। গর্তের নিচে কাদা আর পাতার মধ্যে লড়ছে শেয়াল। সে উপরে উঠতে চায়, কিন্তু মাটি নরম, আর প্রতিবারই পিছলে পড়ে যাচ্ছে। তখন কাক এসে গাছের ডালে বসে বলল, আরে রাজা তো গর্তে। কথা শুনে শেয়াল মুখ লুকিয়ে ফেলল। কচ্ছপ শান্ত গলায় বলল, হ্যাঁ, ধৈর্য হারালে এমনই হয়। চালাকি যত বড়ই হোক, ধৈর্য ছাড়া সব বৃথা। তার কণ্ঠে ছিল কোমল শিক্ষা।
গর্তের ভেতর থেকে নিচু গলায় শেয়াল বলল, আমার ভুল হয়েছে। তার মুখে আর চালাকি নেই, আছে অনুতাপ আর লজ্জা। কচ্ছপ মৃদু গলায় বলল, বুদ্ধি চালানো খারাপ নয়, কিন্তু অহংকার করলে সেই বুদ্ধিই বিপদ ডেকে আনে। কথাগুলো যেন হৃদয়ে ছুঁয়ে গেল শেয়ালের। শেয়াল নিচু গলায় বলল, আমায় তুলতে পারবে? তার গলায় লজ্জা, কিন্তু ভেতরে একটা সত্যিকারের পরিবর্তন শুরু হয়েছে। কচ্ছপ কোনো দ্বিধা করল না, গাছের একটা ডাল এনে গর্তের দিকে বাড়িয়ে দিল। শেয়াল সেটা ধরে ধীরে ধীরে ওপরে উঠতে লাগল। শেয়াল ওপরে উঠল, শরীরে কাদা, চোখে লজ্জা। কচ্ছপের দিকে তাকিয়ে কিছু বলল না, কিন্তু সেই চাহনিতেই ছিল কৃতজ্ঞতা আর অনুতাপ। শিয়াল আর কচ্ছপ পাশাপাশি দাঁড়িয়ে চুপচাপ, কিন্তু মনে এক শান্ত আনন্দ, যেন বন বলছে, ভুল থেকে শিক্ষা নিলে প্রতিটি দিনই নতুন শুরু। হঠাৎ গাছের ডাল থেকে কাক হেসে বলল, ধৈর্যের রাজা। সবাই হেসে উঠল, বনে আবার ফিরল হাসির সুর। শিয়াল মৃদু গলায় বলল, আজ আমি শিখলাম, চালাকি নয়, ধৈর্যই আসল শক্তি। তার চোখে শান্ত আলো, মুখে তৃপ্তির হাসি, যে হাসি আসে বোঝা আর শেখার পর। গল্পটা ভালো লেগেছে তো? তাহলে চাইনি টিউব ওয়ার্ল্ডে সাবস্ক্রাইব করো। নতুন নতুন রঙিন গল্প নিয়ে আমরা আবার আসব।